এই হচ্ছে ফুল অপরাজিতা, এটা তুললাম। ফুল অসাধারণ। এই অপরাজিতা দিয়ে কিন্তু আবার চাও খাওয়া যায়। বীজ কোথায় দেখলাম? বীজ আছে, এসে বীজ। অসাধারণ দেখছি না মানে? খুব সুন্দর। এক মিনিট হলে কেটে দিলাম। হচ্ছে বীজ। এই বীজের সাইড থেকে কিন্তু আবার এই সাইডে ফুল আসছে। অসাধারণ দেখছি। এটা নিয়ে কিছু বলার নেই। এটা হচ্ছে আমাদের বাগান, এটা হচ্ছে আমাদের স্কুলের বাগান করেছিলাম আমরা, সম্পূর্ণ কৃতিত্ব এখানে আমাদের মৌলানা